একটা সময় ভাবতাম ঈদ মানেই নতুন জামা কাপড় বানানো সিজন, কিন্তু এখন আর তা মনে হয় না। ঈদ আসার কয়েকদিন আগের থেকে মনের মধ্যে অন্যরকম একটা আনন্দ লাগতো। ঈদ আসার আগের থেকে দিন গুনতে থাকতাম কবে আসবে সেই আনন্দের দিন। ঈদের আগের রাত্রে সবাই মিলে একসাথে ফুর্তি করতাম, তারাবাতি ফুটাতাম, আবার ভাইয়া আপু সবার সাথে বসে মেহেদি লাগাতাম, আরো অন্য কত ভালো লাগা অনুভব করতাম। কিন্তু এখন আর সেই আনন্দগুলো অনুভব করি না। অন্য দিনগুলোর মতো ঈদ আসে আবার চলে যায়, কিন্তু সেই ঈদের দিনকে এখন আর আলাদা কিছু মনে হয় না। শৈশবের সেই স্মৃতিগুলো আজও মনের দরজায় করা নাড়ে। কেমন যেন বড় হওয়ার সাথে সাথে ঈদের আনন্দগুলো শুধু ছোটই হয়ে যায়। ঈদ আসলে এই কথাগুলো মনে হয় কিন্তু কখনোই বলা হয়ে ওঠে না। আজকে মনে হলো সবার সাথে শেয়ার করি, হয়তো অনেকের সাথে মিলেও যেতে পারে। ছোটবেলায় ঈদ মানে অফুরন্ত আনন্দ ছিল, কিন্তু বড় হওয়ার পর সেই আনন্দগুলো নেই। কোথায় যেন সেই হাসি ভরা মুখগুলো হারিয়ে গেছে। ঈদ আসলে নতুন জামা কাপড় এখনো কেনা হয়, তবে সেই কাপড় লুকিয়ে রাখার মজাটা এখন আর পাই না। ঈদের দিন মাঠে যাওয়া বাঁশির প্যাপু শব্দ, ছোট বড় সবাই মিলে কোলাহল, হরেক রকম খাবার, খেলনা, সাথে বাসায় বিভিন্ন ধরনের রান্না। সেই সাথে ঈদের সালামির কথা না বললেই নয়। ঈদের দিন বড়রা সবাই ছোটদের সালামি দিত, এমনকি আত্মীয় বাড়িতে বেড়াতে গেলেও সেখানেও সালামি দিত। আমি যখন ছোট ছিলাম তখন সবাই 5 টাকা 10 টাকা করে দিত। সেই টাকা পেয়ে কি যে খুশি হতাম তা বলার মতো না। হয়তো বলে বোঝানো সম্ভব হবে না, তবে সেই টাকা দিয়ে ঈদের কয়েকদিন চলতো তুমুল কেনাকাটা। আবার কখনো কখনো সেখান থেকে কিছু টাকা মাটির ব্যাংকে জমিয়ে রাখতাম। ধীরে ধীরে বড় হতে লাগলাম আর আনন্দে ভাটা পড়তে লাগলো। আর শূন্যতা অপূর্ণতায় ঘিরে থাকা জীবন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ঈদের আনন্দ বড়দের জন্য না, ঈদের আনন্দ শুধুই ছোটদের জন্য। কারণ তাদের কোনো চিন্তা ভাবনা নেই, পিছুটান নেই, শূন্যতা অপূর্ণতার কিছুই বুঝে না তারা। যেদিন তারাও এগুলো বুঝে যাবে সেদিন তাদের কাছে হয়ে যাবে ঈদের দিনটা জাস্ট সাধারণ একটা দিন। ছোটবেলায় ঈদের দিন যেমন সকলের হাসি মাখা মুখ দেখতাম, সবার থেকে সালামি পেতাম, ওই দিনগুলো যদি এখনো থাকতো তাহলে হয়তো আনন্দগুলিও থেকে যেত। কেন জানি ঈদের দিনটাই এখন আমার কাছে সব থেকে কষ্টের একটা দিন। হাজার চাইলেও ওই দিনটাতে আমি ভালো থাকতে পারি না। চেষ্টা করি ভালো থাকার জন্য, কিন্তু আমি বরাবরই ব্যর্থ হই। কোথায় যেন একটা শূন্যতা থেকে যায়।